হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আমরা আজ এসেছি ডোমিনোজে পিৎজা খেতে। আজনি শোনার শখ, ও এখানে আসবে, ওর মামাকে বলল। তো ওর মামাও বলল আজানে যেহেতু শখ, চলো আমরা সবাই ওখান থেকে খেয়ে আসি। তো আমরা ডিনার করার জন্য ডোমিনোজে চলে এসেছি। যদিও আমার কাছে অ্যাকচুয়ালি পিৎজা বা এসব থেকে বাংলা খাবারই বেশি ভালো লাগে। কি আর করা, ছেলের ইচ্ছা বলে কথা। দেখো কি নেওয়া যায়। মনি, আজান মনি, দেখো কি নিবা। এখন অর্ডার দাও। আসো। তুমি কি করো? মামার সাথে যে নিয়ে আসলো না, হেল্প করলো না মামাকে? পচ্চা আজান, এটা আমার সোনা আজান, নকি আজান, আবু আজান। It's my jingy. হ্যাঁ, একটাই খোলা। খুলতে পারতেছি না আমি একটা। ওয়াও, আমি সেভেন আপ মেরিন্ডা ওর পছন্দ। হট। জিঙ্গিটা একটু নেই, এটা গার্লিক ব্রেডটা ভালো। গার্লিক ব্রেড আরো মজা। ওখানে একটা আছে, কেমন না? এটা মনে হচ্ছে সুইট।
এই তো আমাদের ডিনার শেষ। আমরা খাওয়া দাওয়া করে কিছু পার্সেল নিয়ে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।